হ্যালো এভরিওয়ান, আজকে আমি যে রিভিউটা করব সেটা হলো ম্যাকডোনাল্ডস। পাতায়াতে আমি ম্যাকডোনাল্ডস ট্রাই করে দেখেছিলাম। সো ইন্ডিয়াতে যখন ম্যাকডোনাল্ডস খেয়েছিলাম আমার ভালো লাগে নাই, বাট পাতায় ম্যাকডোনাল্ডসটা ছিল এক্সিলেন্ট। মানে মানে বলে বোঝানো যাবে না। এদের আপনার নিজের অর্ডার দেওয়ার সিস্টেম আছে, কম্পিউটারে দেখতে পাচ্ছেন। আপনি টেক আওয়ে নিতে পারেন, ইট ইন নিতে পারেন। মানে আপনি ডিসাইড করবেন যে আপনি পে এট কাউন্টারে পে করবেন নাকি কার্ড দিয়ে এখানেই পে করবেন। মানে অনেক অপশন আছে। আর এখানে তো ম্যাকডোনাল্ডস এর প্রত্যেকটা গলিতে ব্রাঞ্চ। পাতায়াতে মানে অভাব নাই ম্যাকডোনাল্ডস এর গলি এখানে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক চিপ প্রাইস, সব স্টার্টিং ফুড সেট চিকেন 149 বাতে আছে। তো বার্গার তো অনেক চিপ মনে হলো, যেটা আমি চিকেন বার্গার দেখলাম 120 বাত অনলি। সো আমি কোনটা ছেড়ে যে কোনটা খাবো আমি না বুঝতে পারতেছিলাম না, প্রথমে আমি অনেক কনফিউজ ছিলাম। সো ম্যাকডোনাল্ডস অনেক চিপ এখানে, আর ম্যাকডোনাল্ডস ইজ হালাল ফুড। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আবার বার্গার মেনুতে প্রেস করলাম। বার্গার একটু এক্সপেন্সিভ। আমি লাস্টে বিগ ম্যাকটা নিয়েছিলাম 160 বাত, যেটা ওটাই আমি ট্রাই করেছিলাম। একটু পর দেখতে পারবেন চলে আসবে। সো ওদের যে আমি কোক খাবো না পেপসি খাবো, ও পেপসি তো না, স্প্রাইট ছিল। সো আমি ভেবে পাচ্ছিলাম না কোনটা খাবো। সো লাস্টে আমি স্প্রাইট মনে হয় অর্ডার দিই। আর ওদের স্প্রাইটের বোতলটা এত বড়, মনে করেন হাফ লিটারের চেয়েও বেশি মনে হচ্ছিল। তো আমি স্প্রাইট নো সুগারটাই অর্ডার দিয়ে দেখি টেস্ট কেমন খাওয়ার জন্য। সো এটাও ভালো ছিল। সো ম্যাকডোনাল্ডস এখন বুঝতে পারছি কেন ওদের এতগুলা ব্রাঞ্চ। মানে মানুষ যদি পছন্দ না করতো তাহলে তো এত ব্রাঞ্চ থাকতো না, তাই না? সো আপনারা এখান থেকে হ্যাপি মিল আছে, অনেক মিল আছে। সো আপনারা চুজ করে এখানে খেতে পারেন। সো ম্যাকডোনাল্ডস ইজ বেস্ট, মানে ইটস ওর্থ ইট আমি বলবো। 190 বাদ দিয়ে আমি লাস্ট দিন যখন ম্যাকডোনাল্ডস আবার খেয়েছিলাম, ব্যাংককে ওটা খেয়েছিলাম লাস্ট দিন যখন আমি ব্যাক করব। সো ওইটা ছিল এক্সেলেন্ট। মানে আমি চিকেন ফ্রাই নিয়েছিলাম, 2টা বড় চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই। আপনারা দেখতে পাচ্ছেন কোকের সাইজ কত বড় ছিল। আর এখানে তো দেখছেন বার্গার খেয়েছি। সো আমার ভালো লাগছে দেখে আবার ম্যাকডোনাল্ডস আমি খাইছি। সো আশা করি আপনারা যারা ম্যাকডোনাল্ডস খাইছেন আপনারা রিভিউ দেবেন। থাইল্যান্ডে ম্যাকডোনাল্ডস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আজকের মতন এইটুকুই। সো নেক্সট আগামী ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।